নিরামিষ দিনে এরকম কাঁচা কুমড়োর ছক্কা হলে কেমন হয়? আর যদি হয় অতি কম মশলা তেল দিয়ে, তাহলে তো কোনো কথাই হয় না। তাহলে চলো কিভাবে করি একদম কম তেল মশলা দিয়ে এই কাঁচা কুমড়োর ছক্কা তোমাদেরকেও শিখিয়ে দিই। চলে এসো। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল অ্যান্ড নিউ ভিডিও। আজকের বানাবো কাঁচা কুমড়োর একটা রেসিপি, যে রেসিপিটাতে তেল মশলা খুবই কম লাগে, খেতেও খুব সুস্বাদু হয়। তার জন্যে আমি কাঁচা কুমড়ো কেটে নিয়েছি খোসা সমেত, একদম কচি কুমড়ো। এটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কচি কুমড়ো কেটে নিয়েছি। আজকের এই কুমড়োটা দিয়েই রেসিপি করে দেখাবো। আর তার জন্য নিয়েছি খুব অল্প পরিমাণ আলু কেটে আর একটু ভেজানো ছোলা। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানাই। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব কালো জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়নটা একটু ভাজা করে নিয়েছি, এবারে কেটে রাখা আলু, কুমড়ো আর ভেজানো ছোলা দিয়ে দিচ্ছি। কুমড়ো আলুটা 2 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর দেব একটু হলুদ গুঁড়ো। আবারও ভালো করে মিক্সড করে নেব। পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেব। এবারে দেব একটু আদা বাটা, খুব অল্প পরিমাণ, আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকাটা খুলে দেখব কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। আলু একদম সেদ্ধ হয়ে গেছে, সাথে কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ঘেটে যাচ্ছে। সবশেষে দিয়ে দেবো একটু চিনি। কুমড়োর তরকারিতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আরও 2 মিনিট ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। রেডি আজকের রেসিপি নিরামিষ কাঁচা কুমড়োর ছক্কা। পূজার দিনেই হোক বা বাড়িতে কোনো দিন নিরামিষ থাকলে সেই দিনই হয়ে থাক, এই রেসিপিটা জাস্ট দারুণ লাগে। তোমরা প্রত্যেকে কমেন্ট করো আর লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল আবার কোনো একটা রেসিপির সাথে। তাহলে আজকের মতো আসি।